এটি স্যার বিলুপ্ত প্রজাতির যে মাছরাঙা ওইগুলোই যদি বাঁচাইতে পারেন স্যার। সাইজ কি দেখছেন না? জীবনে এত বড় সাইজ দেখিনি। মাছরাঙা তো এটা না। কি এটা? মাছরাঙা পাখি না। মাছরাঙাই স্যার বড় প্রজাতি। জ্বর করতেছে। কয়বার যায় কামড় খামার লাগে। ঠোকর মকর তো খাওয়া লাগবেই। এখন তো দিয়ে কাজ করা হবে। এটা মায় খেজুর গাছটা কাটছে কি করবে মোটামুটি। এই যে এই জন্য স্যার গাছ গাছালি কাটা হিসেব করে কাটা লাগে। কামড় করলাম।